মালদার মানিকচকের গোপালপুরের গঙ্গার ব্যাপক ভাঙনে পুরো একটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। এবছর গোপালপুর অঞ্চলের ভাঙনের ভয়াবহতা এতটাই তীব্র ছিল, সেই ভাঙনের দৃশ্য সারা রাজ্যবাসীর নজর কেড়েছে। আগামী জানুয়ারিতে নদী পারের কাজ না হলে পুরো অঞ্চলটি গঙ্গা গর্তে বিলীন হয়ে যাবে এমন আশঙ্কা অঞ্চলবাসীর। ইতিমধ্যেই গোপালপুর অঞ্চলের ভাঙনগ্রস্ত পরিবারগুলোর একটি অংশ অর্থাৎ সিংহভাগই ইংরেজবাজার ব্লকের শোভানগর অঞ্চলের ভবানীপুর গ্রামে এবং অপর অংশটি ভবানীপুর ও গোপালপুরের দক্ষিণ হুকমত টোলার মধ্যবর্তী ফাঁকা মাঠে আশ্রয় নিয়েছেন। অবশেষে 14 অক্টোবর দুপুর 12টা নাগাদ মালদা কলেজ থেকে এলো এনএসএস টিম। এদিন মালদা কলেজ থেকে ন্যাশনাল সার্ভিস স্কিম অর্থাৎ এনএসএস ইউনিটের সঙ্গে যুক্ত প্রায় 36 জন কলেজ ছাত্রছাত্রী ও কয়েকজন প্রফেসর, নন টিচিং স্টাফ ও এনএসএস সংগঠনে যুক্ত অ্যালুমনি অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যগণ একটি টিম গোপালপুরের ভাঙনগ্রস্ত পাশে এসে দাঁড়ালেন। তারা বাড়িয়ে দিলেন সাহায্যের হাত। গোপালপুর চৌরঙ্গি মোড়ের পূর্ব দিকের মাঠে আশ্রয়রত 31টি পরিবারের হাতে তুলে দিলেন শাড়ি, কিছু খাবার, তাদের পরিবারের শিশুদের পড়াশোনার জন্য খাতা, কলম, পেন্সিল, ইরেজার ইত্যাদি সামগ্রী। মালদা কলেজের এনএসএস ইউনিটের এহেন মহৎ কাজকে সোনার বাংলা নিউজ টিভি জানায় কুর্নিশ। আর এই মতো মহৎ উদ্দেশ্য ও কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরও তাদের কাজকে সর্বদা তুলে ধরবে এসবিএন টিভি আপনাদের সামনে, যাতে আপনিও অনুপ্রাণিত হয়ে এগিয়ে আসেন সমাজ সেবায়, এসে দাঁড়ান অসহায়দের পাশে। এদিন মালদা কলেজের 2 ছাত্রী ও কয়েকজন প্রফেসর ও এনএসএস ইউনিটের সঙ্গে যুক্ত সদস্যগণ সোনার বাংলা নিউজ টিভিকেই যা বললেন শোনাবো এবার। ততক্ষণ সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে ফলো করুন, একটি লাইক, আর সোনার বাংলা নিউজ টিভি আছে আপনাদের সঙ্গে রাত দিন। আপনারা দেখছেন সরাসরি সোনার বাংলা নিউজ টিভি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গোপালপুর অঞ্চলের চৌরঙ্গি মোড়ে এবং এখানে মালদা কলেজ থেকে সমস্ত স্টুডেন্ট এর একটি বিশেষ প্রতিনিধি দল এবং তার সঙ্গে কলেজের প্রফেসরগণও রয়েছেন এবং কি কাজে এসেছেন একটু জানবো। আপনাকে স্বাগতম সোনার বাংলা নিউজ টিভিতে। ধন্যবাদ। বলছি কি উদ্দেশ্যে আপনারা এখানে এসেছেন? আমরা এখানে এসেছি গঙ্গা ভাঙনের ফলে যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দানের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। কে কে এসেছে আপনাদের সঙ্গে? আমরা মালদা কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে সকল স্টুডেন্টরা এসেছি। আমাদের সঙ্গে নন টিচিং স্টাফ রয়েছেন, প্রফেসররা রয়েছেন এবং আমাদের কিছু কি বলে ওটাকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন থেকেও কিছু জন এসেছেন। কতটি পরিবারকে আপনারা দুস্থ পরিবারকে সহযোগিতা করবেন? আমরা 31 জন পরিবারেরকে সাহায্য দানের জন্য এসেছি। কি কি দেওয়া হবে মূলত? আমাদের এখানে রয়েছে বাচ্চাদের জন্য আমরা খাতা, পেন, পেন্সিল, ইরেজার এইসব জাতীয় যা তাদের মানে নিত্যদিনের পড়াশোনার জন্য প্রয়োজন হয় সেই সকল জিনিস, এবং ফ্যামিলিদের মানে যারা মহিলা রয়েছেন তাদের জন্য আমরা শাড়ি দিচ্ছি এবং তাদের ডেইলি নিডস হিসেবে তাদেরকে কিছু খাবার দেওয়া হচ্ছে, ডাল, সয়াবিন, তেল, বিস্কিট, এই জাতীয় কিছু খাবার আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এই যে ফাইন্যান্সিয়াল একটা খরচ, মানে এটা কিভাবে বহন করছেন? এটা আমরা কলেজ থেকে ফান্ড রেজ করেছি, বিভিন্ন মানে কলেজেরই বিভিন্ন ক্লাসে গিয়ে টিচারদের কাছে গিয়ে আমরা তাদের কাছে ডোনেশন চেয়েছি, সবাই নিজের ইচ্ছে মতন দিয়েছেন, সেখান থেকেই আমরা এই কাজটি করছি। সত্যি বলতে খুব ভালো লাগছে এইভাবে মানুষের পাশে দাঁড়াতে। আমরা কলেজ থেকে এভাবে সুযোগ পাচ্ছি আপনাদের পাশে দাঁড়ানোর, খুব ভালো লাগছে এখানে এসে। তনিমা চৌধুরী। কোন কলেজ? মালদা কলেজ। কি বিভাগ, কি নিয়ে? এডুকেশন ডিপার্টমেন্ট। কোন ইয়ার? 3rd ইয়ার। ধন্যবাদ। আমার নাম শ্রেয়সী দাস। কলেজ থেকে এসেছেন? মালদা কলেজ, ইংলিশ ডিপার্টমেন্ট। এই যে আজকে এখানে এসেছেন, মানে ভাঙনগ্রস্ত গোপালপুর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে ভাঙনগ্রস্ত মানে এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে। এই যে এখানে এসেছেন এবং কী উদ্দেশ্যে এসেছেন যদি বলেন? আমরা এখানে গোপালপুরে এসেছি, যে সকল পরিবার তারা ঘরহারা হয়েছে বন্যার ফলে, তাদের কাছে কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, তাদের জন্য কিছু ডেইলি নিডসের জন্য নিয়ে আমরা এসেছি এখানে। কতজন স্টুডেন্ট এসেছে? আমরা 28 জন স্টুডেন্ট এসেছি এবং তার সাথে কিছু টিচার্স এবং নন টিচিং স্টাফ আর অ্যালুমিনি গ্রুপ থেকে কয়েকজন এসেছে। আপনার নাম? শ্রেয়সী দাস। এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে মানে বিপজ্জনক রেড জোন হিসাবে পরিচিত মালদার
মানিকচকের গোপালপুর অঞ্চল। এখানে বিগত 2 বছর ধরে ভাঙন হচ্ছে এবং এই ভাঙনে জর্জরিত গোটা গ্রামবাসী। ইতিমধ্যে একটি গ্রাম টোটাল অন্যত্র আশ্রয় নিয়েছে পার্শ্ববর্তী ভবানীপুর গ্রামে ইংলিশ বাজার জোনে। এখনও পর্যন্ত তারা বাড়ি ঘর করতে পারেনি এবং এই খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এমনকি সোনার বাংলা নিউজ টিভি মারফতও প্রচারিত হয় এবং ইতিমধ্যে এই গ্রামবাসীরা জর্জরিত, অসহায়, দিন আনে দিন খায়। এই সমস্ত অসহায় পরিবার এর পাশে দাঁড়িয়েছেন মালদা কলেজ এবং মালদা কলেজের ছাত্রছাত্রীরা এবং সঙ্গে প্রফেসরগণ। আমি ওই কলেজেরই প্রফেসরকে পেয়েছি। স্যার, আপনাকে স্বাগত আপনাদেরকেও। আজকে সমস্ত স্টুডেন্ট নিয়ে এই যে এখানে আসা, এই ব্যাপারে বলবেন। হ্যাঁ, আমরা মালদা কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে এসেছি। এনএসএস ইউনিট সারা বছর ধরে বিভিন্ন ধরনের সমাজ সচেতনতামূলক কাজ, জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত। তার যারা কোঅর্ডিনেটর রয়েছেন তারা সকলেই এই কাজে ছাত্রছাত্রীদের উৎসাহ দেন। আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় এবং আমরা যারা কলেজ প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছি, আমরা প্রত্যেকেই ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিই। সেই উৎসাহের ফলেই তারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত হয়েছে। আজকে তারা দুস্থ এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ছাত্রছাত্রী, কলেজেরই ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী বন্ধু সকলের কাছ থেকে তারা সাহায্য চেয়েছে এবং তারা দরাজ হস্তে তাদের সঙ্গে হাত মিলিয়েছেন এবং তাদেরকে যে সাহায্য করেছেন সেই সাহায্যের দ্বারা তারা সেই সমস্ত দুস্থ মানুষের কাছে এই পুজোর মুখে কিছু সামান্য উপহার তারা তুলে দিতে চাইছে, যাতে তাদের মুখে হাসি ফোটে। এবং সেই কারণেই আমরা আজকে সমবেত হয়েছি সকলে এবং তাদের কাছে যাব, গিয়ে আমরা তাদের হাতে এই উপহার সামগ্রী তুলে দেব। আপনার নাম? আমার নাম ডক্টর নারায়ণচন্দ্র সাউ। আমি কলেজের বাংলা বিভাগের অধ্যাপক এবং আমি কলেজের আইকিউএসির কোঅর্ডিনেটরও। আপনারা দেখছেন সরাসরি সোনার বাংলা নিউজ টিভি। এই মুহূর্তে আমি পেয়েছি মালদা কলেজের এইচওডি, জিওগ্রাফি ডিপার্টমেন্টে এইচওডি, হেড অফ দ্য ডিপার্টমেন্ট, মাসুদুর রহমানকে। স্যার, আপনাকে স্বাগতম। আজকে এই যে কুড়ে ঘরে এসেছেন গোপালপুরে ভাঙনগ্রস্ত এলাকায়, মানে কি উদ্দেশ্যে যদি বলেন? আজকে আমরা মালদা কলেজ এনএসএস ইউনিট থেকে এসেছি এবং আমাদের এনএসএস ইউনিটের মোটো হচ্ছে যে বিভিন্ন সামাজিক সমস্যা অনুধাবন করা এবং আমাদের যে মালদার একটা অন্যতম যে সমস্যা সেটা হচ্ছে গঙ্গা ভাঙন এবং এই যে গোপালপুর এবং মানিকচক এরিয়া, সেটা আমরা সবাই জানি যে বন্যা প্রবল এলাকা এবং প্রতি বছরই ভাঙনের ফলে প্রচুর গ্রাম এবং যেটা ডিসপ্লেসমেন্ট হচ্ছে বসতির। তো আজকে আমরা যে গোপালপুরে একটি পাড়া যেটা গঙ্গা ভাঙনের জলে তলিয়ে গেছে এবং আমাদের যারা এনএসএসের ছাত্রছাত্রী যারা আছে তারা সেই পরিস্থিতিটাকে যেন অনুভব করতে পারে, তার জন্য আমরা অনুধাবন করতে এসেছি এবং তাদের কিছুটা মুখে, সামনে যেহেতু পুজো আছে, অনেকের অনুষ্ঠান আছে, তাদের মুখে যদি কিছুটা আমরা হাসি ফোটাতে পারি ছোট ছোট বাচ্চাদের জন্য, তাহলে আমরা আমাদের মালদা কলেজ এনএসএস ইউনিট থেকে তাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছি এবং তাদের বিভিন্ন দুঃখ সুখের কথা আমরা শুনতে এসেছি। এই জন্য আজকে আমাদের আসার প্রধান কারণ। আমরা কারা? এনএসএস। পরোপকারে এনএসএস। মানব কল্যাণে এনএসএস। সমাজের পাশে এনএসএস। রক্তদানে এনএসএস। সমাজ কল্যাণে এনএসএস। এনএসএস। খারাপ হয়ে গেছে, কেটে গেলে খারাপ হবে না। ও তাহলে